হ্যালো বন্ধুরা, হঠাৎ করে ছেলে ফোন করে বলল, মা চিকেন রেজেলা বানাও। তাহলে আর দেরি কেন, এই যে পোস্ত আর এই যে মরিচ আর সাদা মরিচ গুঁড়ো করছি। এবারে হচ্ছে পোস্ত আর এই বাটা হয়ে গেছে কাজু। এবারে মাখনাগুলোকে রোস্ট করে নিচ্ছি। এলাচ, দালচিনি, লবঙ্গ, জয়িত্রী একসঙ্গে রেখেছি আর তেজপাতা। চিকেনটা রেডি। পেঁয়াজ পেস্ট, দই দিয়ে দিলাম চিকেনে। এবারে ম্যারিনেট করব, একটু দই দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিয়েছি। এবারে মরিচ আর সাদা মরিচ একসঙ্গে গুঁড়ো করে এই পেস্টটা দিয়ে দিচ্ছি। এরপরে দেব অল্প পেঁয়াজ বাটা। দেখতে থাকো শুধু কীরমভাবে করেছি। এই যে পেঁয়াজ বাটার পেস্ট একটু দিয়ে দিলাম, আর একটু আদা রসুন বাটার পেস্ট, একটু নুন দিলাম এটা। আর হচ্ছে কড়াইতে তেল দিয়ে এলাচ, জয়িত্রী, লবঙ্গ, লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম, পেঁয়াজের পেস্ট দিয়ে দিলাম, এবারে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, দিয়ে ভাজতে থাকছি। এবারে একটু ভাজা হয়ে গেল, কাজু আর পোস্ত বাটাটা একসঙ্গে দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়েচেড়ে নিয়ে ম্যারিনেট করা চিকেনটাকে তুলে দিলাম। তুলে দিয়ে এবারে কষতে থাকছি। এইবারে রেজেলার মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এইবারে কষতে কষতে কেওড়া জল দিলাম, দিতে দিতে এইবারে রেডি রেডি চিকেন রেজেলা। এই দেখো রেজেলা।